নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো এক বৃষ্টির দিনে আমি ছাদে উঠেছিলাম আর চারিদিকের ভিউটা আমি ক্যামেরা বন্দি করেছি। এটি হলো আমাদের বাড়ির পাশে। এই গাছটি আমাদের নিজেদের গাছ। এটি বাহারি কলা সামথিং এরকম কিছু হবে গাছটা। সুপারি গাছ, ক্রিসমাস ট্রি আছে। এটি পাশের বাড়িতে এই ছাদে গাছগুলো এত সুন্দর হয়, ফুল গাছগুলো। এটি আমাদের আম গাছ, এটি হিমসাগর আম। এটি আমার হাজব্যান্ড লাগিয়েছে এই গাছটা। আমাদের অনেকগুলো আম গাছ আছে। আর ওপাশে আছে সরি আম, তারপর চাটার্জি আম, তারপর আরেকটা কী গাছ, হ্যাঁ কী গো, আরেকটা কী গাছ, হ্যাঁ পেয়ারা ফুলি। এই চারটে আম গাছ আছে আমাদের। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো আম্রপালি। পাশের বাড়ির আরেকটা বাড়িতে এই গাছটা বিশাল বড় গাছ, পুরো উঠোন জুড়ে আম্রপালি। এটি আমাদের ছাদে দেখুন বড় একটা টব করেছে আমার হাজব্যান্ড। আম গাছ, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে আমার মাথায় আমার বর। বৃষ্টি পড়ছে। আমাদের ছাদে শিউলি গাছ আছে, ফুল গাছ আছে, তারপর আকন্দ, অ্যালোভেরা, অনেক ফুল গাছ, ক্যাকটাস, না সরি ক্যাকটাস নয়, এটা পাথরকুচি আছে। পাথরকুচিরই অনেক টাইপের আছে, ফুল টুল হয়। তারপর জবা গাছ আছে অনেকগুলো। বেলফুল আছে, রজনীগন্ধা আছে, কাঞ্চন আছে, টাইম ফুল যেটাকে বলে ওটা আছে। তারপর আর কি আছে, তুলসী গাছ তো আছে, আখ গাছ আছে, বেদানা গাছ আছে, তারপর আম গাছ আছে, লেবু গাছ আছে, কাগজি লেবু। তারপর আছে আরও আছে, কামিনী ফুলের গাছ আছে, পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে, তারপর নিম গাছ আছে। আর কি আছে, এই যে বেদানা দেখতে পাচ্ছ, কত সুন্দর বেদানা হয়েছে। আকন্দ তো আছেই, নীলকণ্ঠ আছে, সাদা কণ্ঠ আছে। তারপর অনেক রকমের গাছও লাগায়, ওর খুব শখ, গাছের শখ। কাঁঠাল গাছ আছে, ছাদে নেই, কাঁঠাল গাছটা নিচে আছে। কলা গাছ আছে নিচে, নারকেল গাছ ছিল কেটে ফেলা হয়েছে, সুপারি গাছ আছে নিচে। ছাদে এই গাছগুলো আছে মোটামুটি। আরও অনেক রকমের ফুলের গাছ ছিল, এখন এবছর ফুল আমার হাজব্যান্ড লাগায়নি, আমার সময় হয়নি।